মিনি সাইজ মিস্ট মেকার বা ফগার মেশিন নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে। ভিডিওটি দেখে অনেকেই কৌতূহল প্রকাশ করেছেন, বলেছেন এটা খুলে দেখাতে। আমরা যেহেতু বেশিরভাগ ডিভাইসই খুলে দেখার চেষ্টা করি, অতএব বাদ যাবে না এটাও। মিস্ট মেকার ডিভাইসটি আজ আমরা খুলে দেখব, কেমন গঠনে এ জাতীয় ডিভাইস তৈরি হয়, কীভাবেই বা এটা কাজ করে। গত ভিডিওতে এটাই আমরা পানি লোড করেছিলাম, এরপর চালিয়ে দেখেছিলাম কেমন কাজ করে এই ডিভাইস। আমরা দেখেছিলাম বেশ ভালোই এটা কাজ করেছে, এভাবেই ওয়াটার স্প্রে করতে পেরেছে। অতএব ডিভাইসটি ছিল একটি প্র্যাকটিক্যাল এবং অবশ্যই ওয়ার্কিং ডিভাইস। এই ডিভাইসটি আমি দারাজ থেকে কিনেছিলাম, ডেলিভারি চার্জ বাদে দাম পড়েছিল 184 টাকা। ভিডিও শেষে দরকার হলে এটা কিনতে পারবেন, এই গরমে কাজে আসবে, তাই কেনার লিঙ্ক দেব এই ভিডিওর ডেসক্রিপশনে। চলুন এবার এটা আমরা খুলব, এরপর দেখতে হবে কি গঠনে তৈরি হয়েছে এবং কিভাবে এটা কাজ করে। ডিভাইসটির বিল্ড প্রসেস খুবই সিম্পল। এটা তৈরি হয়েছে সম্পূর্ণই প্লাস্টিক উপাদানে। নিচের অংশে ব্যবহৃত হয়েছে সাদা প্লাস্টিক টাইপ, বেশ হালকা। এরপর উপরে রয়েছে এটার ওয়াটার ট্যাঙ্কটিও তৈরি হয়েছে প্লাস্টিক উপাদানে, তবে এটা তৈরিতে ব্যবহৃত হয়েছে অ্যাক্রিলিক জাতীয় স্বচ্ছ প্লাস্টিক, যেটা বেশ মোটা প্লাস্টিক। এরপর নিচে রয়েছে এটার স্প্রে হোল। এখানে একটি আল্ট্রাসনিক অটোমাইজার আছে। কেমন এই অটোমাইজার দেখা যাবে ডিভাইস খুললে। অটোমাইজার বিষয়ে আমরা আরও ডিটেইল জানব, তার আগে দেখুন এখানে একটি বাটন আছে। এই ডিভাইসটিতে একটি মাত্র বাটন আছে। এটা এক প্রেসে ডিভাইস অন হয় এবং আরেক প্রেসে অফ হয়ে যায়। এরপর নিচে রয়েছে একটি মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। এটা যেহেতু একটি রিচার্জেবল ডিভাইস, যে কোনো ইউএসবি সোর্স থেকে চার্জ করা যায় এই পোর্ট দিয়ে। এরপর নিচে ঠিক মাঝখানে রয়েছে এটার একমাত্র স্ক্রু। এই একটি মাত্র স্ক্রু খুললেই ডিসঅ্যাসেম্বল করা যায় সম্পূর্ণ ডিভাইসটি। চলুন এবার খোলা শুরু করব। স্ক্রু খোলার আগে ওয়াটার ট্যাঙ্কটি আলাদা করে নেব। এরপর একটি ছোট স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে পারবো খুব সহজে। স্ক্রু খোলা হয়ে গেলে উপর অংশ আলাদা করতে হবে। এখানেও কিছু অ্যাক্রিলিক জাতীয় স্বচ্ছ প্লাস্টিক দেখা যাচ্ছে। ডিভাইসের এই অংশটি বেশ শক্তভাবে আটকে আছে, খুলতে হবে সতর্কভাবে। খোলা হতেই দেখুন ভেতরকার সবকিছুই বের হয়ে গেছে। এখন ডিভাইসটির নিচের অংশে দেখুন, এখানে একটি বাটন ইউনিট পড়ে আছে। এই অংশটি মূলত পুশ বাটন হিসেবে কাজ করে। একই সাথে এখানেই আছে ডিভাইসটির স্প্রে হোল। চলুন এবার মেন ইউনিটে যাই। এখানে প্রথমেই চোখে পড়ছে একটি লিথিয়াম ব্যাটারি। ডিভাইসটির বক্সে কোথাও ব্যাটারি ক্যাপাসিটি উল্লেখ পাইনি, এমনকি এখানেও দেখুন ব্যাটারিটির কোথাও উল্লেখ নেই এটার ক্যাপাসিটি কত। আমার ধারণা এটা হবে 100 থেকে 120 মিলিঅ্যাম্পের ব্যাটারি। ছোট ব্যাটারি হলেও এটার মাধ্যমে স্প্রে করে ওয়াটার ট্যাঙ্ক খালি করা যায় বেশ কয়েকবার। চলুন এবার বাকি অংশ দেখি। ব্যাটারির অপর প্রান্তে রয়েছে এটার মেইন সার্কিট। খুবই সরল টাইপ একটি সার্কিট দেখা যাচ্ছে, কাজেও এটা বেশ সরল। সার্কিটটিতে উপরে আছে একটি পুশ বাটন। এই একটি মাত্র বাটনই এটা অন অফ করা যাচ্ছিল। এরপর নিচে রয়েছে এটার একমাত্র আইসি। এই আইসিটি মূলত ফ্রিকোয়েন্সি জেনারেট করে। 108 কিলোহার্টজের ফ্রিকোয়েন্সি তৈরি করে এই আইসি। সার্কিটটির নিচে রয়েছে এটার চার্জিং ইনপুট পোর্ট, একটি মাইক্রো ইউএসবি পোর্ট, যার মাধ্যমে এটা চার্জ করা যায়। এছাড়া সার্কিটে একটি ইন্ডাক্টর রয়েছে। মোটামুটি এই হলো সার্কিট কনস্ট্রাকশন। এ জাতীয় সার্কিট দারাজ থেকে মডিউল আকারে কিনতে পাওয়া যায়। যেমন এর আগেও আমি একটি মিস্ট মেকার মডিউল কিনেছিলাম, যেটা দেখতে ছিল এরকম। চমৎকার কাজ করেছিল আগের মডিউলটি। দেখুন কেমন ছিল মডিউলটির অ্যাক্টিভিটি। প্রায় একই রকম দেখতে দুইটি মডিউল, কিন্তু মজার বিষয় হলো মডিউলটি কিনতে দাম পড়েছিল অনেকটাই বেশি। শুধুমাত্র মডিউলটির দাম ছিল 255 টাকা, অথচ সেই মডিউল সহ কমপ্লিট ডিভাইসটি পেয়েছি মাত্র 184 টাকায়। মডিউল এবং ডিভাইস দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখব। কাজে লাগলে কিংবা ডিআইওয়াই এক্সপেরিমেন্ট করতে চাইলে কিনতে পারবেন যে কোনো একটি। মিস্ট মেকার ডিভাইসটিতে অটোমাইজার রয়েছে এখানে। চলুন এবার এই অংশটি খুলি, এরপর দেখি কেমন এটার অটোমাইজার।
আমরা দেখতে পাচ্ছি সেম অটোমাইজার ব্যবহৃত হয়েছে। এটার মধ্যেও একটি মজার বিষয় আছে, যেমন এই অটোমাইজারের মাঝখানে যেখান দিয়ে স্প্রে হয় ঠিক সেখানে ছোট্ট একটি অংশে রয়েছে 740টি মাইক্রোস্কোপিক ছিদ্র। ছোট ছোট ছিদ্র দিয়ে ফ্রিকোয়েন্সির মাধ্যমে পানি স্প্রে হয়। মূলত এই হলো ডিভাইসটির বেসিক কার্যক্রম। আশা করি ভিডিও থেকে এটার অ্যাক্টিভিটি বুঝে গেছেন। যাদের এটা নিয়ে কৌতূহল ছিল সম্ভবত মিটে গেছে। ভিডিওতে আর বলার মতো কিছু নেই, অতএব ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর যাওয়ার আগে অবশ্যই গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন গ্যাজেট নিয়ে পাবেন ডিটেইল ভিডিও। ফেসবুকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করুন। অ্যাক্টিভ থাকুন সব সময়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।